পিগম্যালিয়ন ও গ্যালাটিয়ার ভালোবাসার গল্প। ওভিডের গল্প থেকে জানা যায় যে পিগম্যালিয়ন ছিলেন সাইপ্রাসের এক তরুণ ভাস্কর। তিনি ছিলেন চরম নারী বিদ্বেষী এবং প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কখনো বিয়ে করবেন না। কেন তিনি নারী বিদ্বেষী ছিলেন তা অবশ্য জানা যায় না। তার নেশা ছিল বড় বড় পাথর কেটে মূর্তি তৈরি করা। তার রূপ এবং প্রতিভা দেখে অনেক নারী তার কাছে প্রেম নিবেদন করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। একবার তিনি প্রতিজ্ঞা করলেন যে তিনি তার মনের মতো একটি নারী মূর্তি তৈরি করবেন, যে নারীর সৌন্দর্য হবে অতুলনীয়। তিনি দেখাবেন এত সুন্দর যে নারী সেও হতে পারে ক্ষতিকারক ও ভয়ঙ্কর। এরপর তিনি দীর্ঘদিন ব্যয় করে একটি অসাধারণ নারী মূর্তি তৈরি করলেন। প্রতিদিনই তিনি নতুন নতুন কারুকার্য দিয়ে সুন্দর করে তুললেন মূর্তিটিকে। কিন্তু তখনই ঘটল অদ্ভুত ঘটনা। নারী বিদ্বেষী পিগম্যালিয়ন এই মূর্তি তৈরির পর নিজেই এই মূর্তির প্রেমে পড়ে গেলেন। দিনে দিনে তার ভালোবাসা এতটাই গভীরভাবে মনের গভীরে প্রবেশ করেছিল যে মূর্তির জন্য বিভিন্ন প্রকার উপহার নিয়ে আসতেন। এই মূর্তিটিকে তিনি উষ্ণ ও আরামদায়ক বিছানায় শুইয়ে রাখতেন। বারবার প্রগাঢ় চুমু দিতেন মূর্তির ঠোঁটে। তবে মূর্তি তো মূর্তিই। কখনো সে সেই চুমুর প্রতিউত্তর পেত না। পিগম্যালিয়নের এই অদ্ভুত আবেগের বিষয়টি প্রেমের দেবী আফ্রোদিতি জানতে পেরেছিলেন। সাইপ্রাসের সমুদ্র থেকেই উত্থিত হয়েছিল দেবী। তাই প্রতি বছর আফ্রোদিতির জন্য অনেক বড় পুজোর আয়োজন হতো সেখানে। প্রেমিক প্রেমিকারা নিজেদের প্রেমের জন্য তার কাছে আশীর্বাদ চাইত। আফ্রোদিতির উদ্দেশ্যে নিবেদিত ভোজন উৎসবে পিগম্যালিয়ন দেবীর কাছে জানতে চাইলেন যে এই মূর্তির মতো কোনো নারী পাওয়া যাবে কিনা। প্রকৃতপক্ষে পিগম্যালিয়ন এই মূর্তিটির প্রাণ প্রতিষ্ঠা করার ইচ্ছা থেকে এই প্রশ্নটি দেবীর কাছে করেছিলেন। সাহস করে দেবীর কাছে মনের কথা না বলতে পারলেও আফ্রোদিতি বিষয়টি বুঝতে পেরেছিলেন। দেবী তার এই প্রার্থনা মঞ্জুর করেন। তার উদ্দেশ্যে বেদিতে স্থাপিত প্রজ্বলিত অগ্নিশিখাকে ৩ বার উজ্জ্বলতর করে তুললেন। পিগম্যালিয়ন এই সংকেতকে শুভ বিবেচনা করে বাসায় ফিরে এলেন। তারপর তিনি ঘরে ঢুকেই মূর্তিটিকে আলিঙ্গন করলেন, ঠোঁটে এঁকে দিলেন চুম্বন। আর সাথেই চমকে উঠলেন তিনি। বুঝতে পারলেন যে পাথরের মূর্তিটি ক্রমে ক্রমে উষ্ণ জীবন্ত মানুষ হয়ে উঠছে। মূর্তিটি পুরোপুরি জীবন্ত হয়ে উঠার পর পিগম্যালিয়ন এর নাম রাখলেন গ্যালাটিয়া। পরে পিগম্যালিয়ন ও গ্যালাটিয়ার বিবাহ হয়। আফ্রোদিতি নিজে উপস্থিত থেকে এই বিয়েতে তাদেরকে বিশেষভাবে আশীর্বাদ করেন। এদের একটি পুত্র সন্তান জন্মেছিল। এর নাম প্যাফোস।